আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আঞ্জুম মম চলে আসলাম নতুন আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখানে প্রথমেই কিন্তু 2 কাপ ময়দা নিয়ে নিলাম। আর এই ময়দার সাথে প্রথমেই যেসব ইনগ্রিডিয়েন্টস সচরাচর আমি ব্যবহার করি সেগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দেব লবণ, অবশ্যই সেটা প্রয়োজন মতো, কারণ লবণ এমন একটি খাবার মানে খাবারের স্বাদকে বাড়িয়ে দিতে বা কমিয়ে দিতে এটার গুরুত্ব কিন্তু অনেক। এরপর আমি এখানে দিয়ে দেব 2 চা চামচ চিনি আর দিয়ে দেব 1 চা চামচ ইস্ট। তো 2 কাপের জন্য 1 চা চামচ ইস্টটাই আসলে আমি বেটার মনে করি। এর বেশি দিলে আমার কাছে কেমন একটা গন্ধ আসে, আমার কাছে বিশেষত ভালো লাগে না। এরপর আমি দিয়ে দেব এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারটা ইউজ করতে পারেন। তো হালকা করে আমি মিক্সড করে নিচ্ছি। তারপরে আমি এখানে হালকা গরম হাফ কাপ দুধ ব্যবহার করছি। তো আমার কাছে গরুর দুধটা অ্যাভেলেবেল ছিল বলে আমি এটা ব্যবহার করছি। যে কোনো দুধই কিন্তু আপনারা ব্যবহার করে নিতে পারেন। তো আবার একটু মিক্সড করে নিচ্ছি। এরপর আমি এখানে যে পানিটা ব্যবহার করব সেটাও কিন্তু হালকা গরম পানি ব্যবহার করছি। তো অল্প অল্প করে আমি আসলে এটা ব্যবহার করব, একবারে দিয়ে দিচ্ছি না। আসলে এরকম একটা খাবার যদি ওভেন ছাড়া বাড়িতেই তৈরি করা যায়, তো আমার মনে হয় না একবার তৈরি করার পর আপনি বা আপনার ফ্যামিলির কেউ আর বাইরে আসলে এটা খেতে চাইবে। বারবার কিন্তু বায়না ধরবে বাসায় তৈরি করে দেওয়ার জন্য। তো আমি আবার একটু তেল দিয়ে এটা পলিথিন দিয়ে মুড়িয়ে নিচ্ছি। র্যাপিং পেপার থাকলে আপনারা কিন্তু অবশ্যই সেটা দিয়ে মুড়িয়ে নেবেন। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবেন। কিছুক্ষণ বলতে আমি এখানে প্রায় 1-1.5 ঘন্টা রাখলে এটা আর কি আসলে ভালো একটা রেজাল্ট আসে। তো আমার এই রেসিপির জন্য যে চিকেন পুরটা ব্যবহার করব সেই চিকেনটা আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি ব্রয়লার মুরগিটা ব্যবহার করছি। আর ব্রয়লার মুরগি কিন্তু সিদ্ধ হতে তেমন একটা সময় নেয় না। তো এর মধ্যে আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর যেহেতু এই রান্নাটা করতে কিন্তু তেমন একটা পানির ব্যবহার করা হবে না, তারপর যতটুকুই লাগবে আমি কিন্তু এই চিকেন স্টকটাই ব্যবহার করব। সিদ্ধ হতে সময় লাগলো না, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো এখানে পুরটা ব্যবহার করার জন্য আমি তেলটা দিয়ে দিয়েছি। আর আপনাদেরকে একটু পরিবেশটা দেখাচ্ছি। আসলে অনবরত বৃষ্টি পড়ছে বেশ কয়েকদিন ধরে। আবহাওয়া কিন্তু খুবই শীতল, বেশ ভালো লাগছে। এই আবহাওয়াটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এখানে 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি রং চলে আসবে তখন আমি এখানে প্রথমে একটু পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা আর পুড়ে না যায়। তারপর আমি যেসব মশলা ব্যবহার করব, বিশেষ করে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া খুবই কম পরিমাণে ব্যবহার করব, হাফ চামচ করে। আর 1 চামচ গোলমরিচের পেস্ট দেব, গোলমরিচের গুঁড়া দেব। লবণ দেব প্রয়োজন মতো। আর আমি এই পানিটা কিন্তু সেই চিকেন স্টকটা ব্যবহার করেছি। দিয়ে দেবো কাঁচামরিচ আর দিয়ে দেবো গাজর কুচি। আর আমি মুরগির মাংস কিন্তু এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, তাহলে আপনার কাঁটা চামচ দিয়েও কিন্তু এভাবে ছিঁড়ে নিতে পারেন। একটু মিক্সড করে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করব টমেটো সস। বাচ্চারা তো সস বলতে আসলে ভীষণ পছন্দ করে। এরপর আমি এখানে আবারও সেই হাফ কাপ দুধ ব্যবহার করব। দুধটা আমি দিয়ে দিলাম। আর একটু কি বলবো, এটাকে আঠালো হওয়ার জন্য আমি 1 চা চামচ ময়দা ব্যবহার করেছি। তো হয়ে গেল আমার সেই পুরটা রেডি করা। এখন আমি আবারও যেটা পলিথিন দিয়ে মুড়ে রেখেছিলাম ময়দাটা, সেটা দেখিয়ে দিচ্ছি। আসলে ফুলে উঠেছে। এখন আমি আবার একটু হালকাভাবে এটাকে মথে নিচ্ছি। তো আঞ্জুম মমের পাশে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বিনম্র অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর রেসিপিটি ভালো লেগেছে না খারাপ লেগেছে অবশ্যই আপনার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো রেসিপি তৈরি করার জন্য অবশ্যই।
তো আমি এখানে আসলে টুকরো করে নিলাম, এরপর আমি হালকা করে বেলে নেব, কারণ এতে করে আমার পুরটা দিতে আসলে সুবিধে হবে। আসলে প্রত্যেকটা গৃহিণী নিজের সুবিধার জন্য কিন্তু কিছু কাজ নিজের মতো করে করে থাকে, তো আমিও তার ব্যতিক্রম নই। তো পুরটা দিয়ে দেব। আর মুখটা কিন্তু খুব ভালোভাবে আটকে দিতে হবে। আর এটা যখন আপনি ভাজা শুরু করবেন, এটা কিন্তু আরও ফুলে উঠবে। তো এভাবে করে আসলে আমি প্রত্যেকটা বান্স তৈরি করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনি এভাবে তৈরি করে আপনার বাচ্চার টিফিনও কিন্তু দিতে পারেন, তাহলে তো ডাবল খুশি হয়ে যাবে আমার মনে হয়। তো মুখটা ভালোভাবে লাগিয়ে দিলাম যাতে করে এটা বেরিয়ে না আসে কোনোভাবেই। তো তেলটা কিন্তু আমি গরম করতে বসিয়ে দিয়েছি, অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, এবং তেলটা কিন্তু খুব হাই হিট হলে চলবে না, কারণ প্রথমেই কিন্তু পুড়ে যাবে। তো হয়ে গিয়েছে আমার। এটা কিন্তু ভাজতে খুব একটা সময় লাগে না, দাঁড়িয়ে থেকে কিন্তু আপনি আসলে অল্প সময়ের মধ্যে ভেজে নিতে পারবেন। তো বরাবরের মতো আমি যেটা বলে থাকি, যে খাবারই হোক না কেন, দেখতে ভালো হোক অথবা মন্দ, যদি আপনি সেটা টেস্ট না করেন, সেটার কিন্তু পুরোপুরি রেজাল্ট আপনি পারবেন না দিতে। তো যদি ভালো লেগে থাকে, অবশ্যই রিকোয়েস্ট করব বাসা ট্রাই করবেন, আর আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা দেখবেন। হয়ে গিয়েছে আমার, আমি আরও একটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার আজকের নন ওভেন চিকেন বান। আবারও কথা হবে অন্য কোনো রেসিপিতে।